পরশু সন্ধ্যার জলখাবারে বানিয়েছিলাম সুজির পোলাও। তারপরে মনে পড়ল, হ্যাঁ, এটা তো টিফিনে দেওয়া যেতে পারে। চলো দেখি কিভাবে বানালাম। প্রথমে সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছিলাম, তারপরে তাতে একটু সস দিয়েছিলাম, আর ফোড়নে দিয়েছিলাম লঙ্কা এবং তার সাথে গোটা সর্ষে। এরপরে সুজিটা দিয়ে দিয়েছিলাম। সুজিটা হালকা শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। তারপরে সুজির মধ্যে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে সুজিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর নুন, চিনি, হলুদ দিয়ে ব্যাস তৈরি হয়ে গেল সুজির পোলাও। এরপরে টিফিনে দিয়ে দিয়েছিলাম বরকে। বর ফোন করে বলল, দারুণ হয়েছে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।